নমস্কার। হেঁচকি ওঠা বা হিক্কাপ সত্যি খুব ডিস্ট্রেসিং একটা সিচুয়েশনস। এক আধবার হিক্কাপ হলো, আমরা একটু জল খেলাম কমে গেল, ইট ডাজন্ট ম্যাটার। কিন্তু দেয়ার আর সাম কন্ডিশন যেখানে একটা রেজিস্ট্যান্ট হিক্কাপ মানে হিক্কাপ হচ্ছে তো চলছেই ৬ ঘন্টা, ৭ ঘন্টা, ৮ ঘন্টা এরকম চলতেই থাকে এবং সেটা খুব ডিস্ট্রেসিং। এটার সাথে কিডনি অসুখের কোনো সম্পর্ক আছে? সত্যি তো এই জিনিসটা হয়তো অনেকে জানলে অবাক হবেন যে ইউরেমিয়া বা অ্যাডভান্স রেনাল ফেলিয়ারের কতগুলো কমপ্লিকেশনের মধ্যে একটা খুব কমন কমপ্লিকেশন হচ্ছে পারসিস্টেন্ট হিক্কাপ, রিকালসিস্টেন্ট হিক্কাপ। মানে কি, একদম হেঁচকি উঠেছে তো উঠেছেই, সে কিছুতেই বন্ধ হচ্ছে না। আমাদের কাছে এরকম আমরা পেশেন্ট দেখেছি, প্রায় ২৪ থেকে ৩৬ ঘন্টা টানা হিক্কাপ হয়ে যাচ্ছে। তারপর তাকে কিছু অ্যান্টিসিডেটিভ মেডিকেশনস, সিপিজেড বলে, ক্লোপ্রোমাজিন বলে একটা ওষুধ থাকে, সেইটা কখনো কখনো তাদেরকে একদম মানে অ্যান্টি কনভালসেন্ট ড্রাগ দিয়ে পর্যন্ত এটাকে কম করতে হয়েছে। তো আসলে এই হিক্কাপ যেটা ইউরেমিয়াতে হয়, ইউরেমিক হিক্কাপ, এটা একটা খুব ডিস্ট্রেসিং সিমটম। আমরা আজকে এটা নিয়ে কিছুটা কথা বলবো। সাধারণত মানে একটু জল খেতে গিয়ে হেঁচকি হয়েছে বা কোনো একটা খাবার খেতে গিয়ে হেঁচকি হয়েছে, ২-৩টে হিক্কাপ হলো, আমরা জল খেলাম কমে গেল, এটা ন্যাচারাল ফেনোমেনা, উই ডোন্ট বদার অ্যাবাউট দিস। কিন্তু যদি এনি হিক্কাপ পারসিস্ট ফর মোর দ্যান হাফ অ্যান আওয়ার, ও সেটা যদি কন্টিনিউ হতে থাকে, তখন সেই জিনিসটা কিন্তু চিন্তার। হিক্কাপ আসলে কি হয় জানেন? এটা হচ্ছে একটা ইনভলেন্টারি জার্কি মুভমেন্টস অফ দ্য ডায়াফ্রাম উইথ সাম স্পেশাল সাউন্ডস। তো এটা এক ধরনের মানে কি বলবো, একটা কনসিয়াস অবস্থায়, মানে আমাদের জ্ঞান অত অবস্থায় আমাদের কন্ট্রোল ছাড়াই কিছু গ্রুপ অফ মাসেল যারা অ্যাবডোমেনের মানে ডায়াফ্রাম অ্যান্ড অ্যাবডোমেনের কিছু মাসেলের হঠাৎ একটা জার্কি মুভমেন্টস এবং তার সঙ্গে একটা স্পেশাল ধরনের সাউন্ড হয়। এবার একটা হিক্কাপ হলো, দ্যাটস ম্যানেজেবল। কিন্তু এটা যদি পারসিস্টেন্ট হতে থাকে, তখন এই জিনিসটা কিন্তু খুব ডিস্ট্রেসিং হয়। এখন এই ইউরেমিক হিক্কাপ কেন হয়, ইউরেমিয়া থাকলে কেন অনেক লম্বা সময় ধরে হিক্কাপ চলে, এটা নিয়ে বিস্তর গবেষণা হয়েছে। নানান রকম হাইপোথিসিস আছে। একটা হাইপোথিসিস আছে যে মিডিল মলিকুলার টক্সিন যারা, তারা ব্রেনের কিছু স্পেশাল নার্ভকে স্টিমুলেট করে। কিছু দেখা গেছে কিছু হাইপোথিসিস আছে যে যখন ইউরেমিয়া হয় তখন ডায়াফ্রাম বিকাম ভেরি ইরিটেবল। কিন্তু এক্সাক্ট ইটিওলজি কেন পারসিস্টেন্ট রিকাসিস্টেন্ট হিক্কাপ ইউরেমিয়াতে হয়, সেটা কিন্তু আমরা এখনো পুরোপুরি জানি না। হাওয়েভার এটা যখন হয়, এটা স্পেশালি দেখা গেছে একটু অ্যাডভান্স রেনাল ফেলিয়ারে হয়। মানে আর্লি স্টেজ অফ সিকিডিতে সাধারণত হয় না। যাদের একটু অ্যাসিড বেস ডিসঅর্ডার আছে তাদের ক্ষেত্রে হয়। সিএসএফ পিএইচ এর কিছু ইরেগুলারিটিস থাকলে এটা বেশি হয়। ইট হ্যাজ সাম কানেকশন উইথ ফুড অ্যান্ড সল্ট ইনটেক। দেখা গেছে অ্যাসোসিয়েটেড হাইপোনাট্রিমিয়া থাকলে ইউরেমিক হিক্কাপ বেশি হয়। কিন্তু ইউরেমিক হিক্কাপ ইজ এ ডিস্ট্রেসিং সিমটম। এটা থাকলে যদি কারো অনেকের এরকমও হয়েছে যে হিক্কাপ কমছে না, পরীক্ষা করে দেখা গেল যে দ্যার ইজ অ্যাডভান্স কিডনি ডিসঅর্ডার্স, সেরকমও জানা গেছে। সো ইউরেমিক হিক্কাপ ইজ এ ডিস্ট্রেসিং সিমটম। তবে এর চিকিৎসা আছে। এর চিকিৎসা হচ্ছে সাধারণতভাবে আমরা ক্লোরোপ্রোমাজিন বলে একটা ট্যাবলেট ইউজ করি, সেটা খেলে এটা ইউজুয়ালি কমে। আর কিছু কিছু ক্ষেত্রে নিউরোলজিস্টরা কিছু কিছু ওষুধ ইউজ করেন, যে ওষুধগুলো কিন্তু রেনাল ফেলিয়ারে এই হিক্কাপের জন্য প্রয়োগ করলে তার ফল মারাত্মক হয়। যেমন ধরুন ব্যাকলোফেন, আমরা একদম পছন্দ করি না, কারণ এই ওষুধের জন্য এত প্রলং সিডেশন হয়, দ্যাট কজ এ সিরিয়াস ইস্যু। তবে আমার যেটা মনে হয়, হিক্কাপ যদি পারসিস্টেন্ট মোর দ্যান 1 hour হয়, it should not be neglected. You need to reach to the doctors and you need the right treatment. We need to figure it out যে অ্যাডভান্স ইউরেমিয়া আছে কিনা, we need to figure it out ইলেকট্রোলাইট অ্যাবনর্মালিটিস আছে কিনা, উই নিড টু ফিগার ইট আউট কোনো সিজার ডিসঅর্ডার হচ্ছে কিনা, অ্যান্ড অ্যাকর্ডিংলি তার প্রপার ট্রিটমেন্ট করা উচিত। এবং সঠিক ট্রিটমেন্ট করলে খুব সহজেই এই জিনিসটাকে কন্ট্রোল করা যায়। সুতরাং হিক্কাপ একটু ডিস্ট্রেসিং, তবে এটা একটা বিনাইন সিমটম। মেজরিটির ক্ষেত্রে হিক্কাপ থেকে খুব মারাত্মক সিরিয়াস কিছু হয় না, বাট ডিস্ট্রেসিং। ঘুম ভালো হচ্ছে না, চারপাশের লোকজন খুব অতিষ্ঠ হচ্ছেন, আপনার কন্ট্রোলে নেই, কনস্ট্যান্ট একটা আওয়াজ হয়েই চলেছে, কনস্ট্যান্ট একটা ইরিটেশন হয়েই চলেছে। That's a slightly distressing. We need to figure it out. We need to find a solution for that. ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো প্রশ্ন এসে থাকে, এই ভিডিওর নিচে যে লিঙ্ক, সেখানে আপনার প্রশ্নটা করুন। আই লাভ টু অ্যান্সার দ্যাট। আর যদি আপনারা ডক্টর প্রতিমস একাডেমিতে জয়েন না করে থাকেন, I strongly recommend to join in the Dr. Pratim's Academy. It will be tremendously helpful to
মানে গো থ্রু দি ডিফারেন্ট কন্টেন্ট যেগুলো আমরা ডিসকাস করি টু কিপ সামবডি হু ইজ সাফারিং ফ্রম কিডনি ডিজিজ ওয়েল অ্যান্ড টু সাপোর্ট দেয়ার ফ্যামিলিজ ইন এ বেটার ওয়ে। নমস্কার।